फ्रेंड्स आमरा ए मुहूर्ते चले एसेछि मनी कंट्रोलर उपर एवं मनी कंट्रोलर उपर आज के आमरा विशेष विशेष तीनटे स्टक के निये आलोचना करते चलेछि जेखान थेके दू थेके तीन सप्ताहर मध्ये डेफिनेटली 20% आमरा अचीव करते पारबो 14 थेके एटलिस्ट 20% एर मतो इजिली अचीव करते पारबो ब्रोकारेज हाउस दिए एई धरनेरई मतामत आमादेरके दिच्छे। तो ब्रोकारेज हाउस दिए जखन कोनो स्टक के सिलेक्ट करा हय तखन डेफिनेटली निरीखे विचार विवेचना करेई किन्तु सिलेक्ट करा हये थाके। तो चलुन सेगुलो कोन स्टक আছে বা টেকনিক্যাল চার্টের মধ্যে কি ইন্ডিকেট পাওয়া যাচ্ছে সেই সব বিষয়ে ডিটেইলসে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি। তার আগে फ्रेंड्स এখন অবধি স্টক বেঙ্গলি চ্যানেলকে সাবস্ক্রাইব না করেছেন তাহলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের নতুন নতুন বাংলাতে ভিডিও দেখার জন্য। সবার প্রথমে फ्रेंड्स আজকে আমরা যে স্টককে নিয়ে আলোচনা করতে চলেছি সেই স্টকের নাম হচ্ছে IIFL ফাইন্যান্স লিমিটেড। এই মুহূর্তে ট্রেড করছে 367 টাকাতে, লাস্ট ট্রেডিং সেশনের মধ্যে 8% এর মতো মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। कम्पानी फ्रेंड स्मॉल कैप कम्पानी आज 13,000 करोड़ एर मार्केट कैप आज 13,000 करोड़ मार्केट कैप आज और ही देखते 15% मत। तो वेरि स्ट्रंग देखते पावा फाइनेंस देखले ही फ्रेंड्स हमें बुझते पर कम्पानी की धरण काज करके विभिन्न धरण छोटोखाटो जो लोनगुलो थे सेगुलो किन्तु कम्पानी प्रोवाइड करके। ताछाड़ा कम्पानी मध्य 52 उइक हाई हमें देखते 375 काछाकाछी, तो अलमोस्ट 52 उइक हाइयर काछाकाछी हमें देखते ट्रेड कर। कम्पानी डिविडेंड यील्ड दिच्छे 0.95% मत। कम्पानी जो डिविडेंड दिच्छे सेटाके मेनटेनो करछे। कम्पानी फाइनान्स सेक्टरे बिलंग करछे एबं नम्बर 8 किन्तु आसछे। प्रॉफिट एंड लसर उपर चले आसब समय नष्ट ना करे कम्पानी मध्य सीएजीआर देखे नेब जो केमन आछे। वन इयारे कम्पानी मध्य सीएजीआर आमरा देखते 35% मत, थ्री इयार्से 25, इयार्से 12 एबं 10% 29% मत। सीएजीआर देखे फ्रेंड्स आमरा बुझते पारछि जे कम्पानी किभाबे रिटार्न आमादेरके प्रोवाइड करछे। चलुन ब्रोकारेज हाउस दिए এর মধ্যে কততে টার্গেট প্রাইস দেওয়া হচ্ছে বা কি এর স্টপ লস দেওয়া হচ্ছে সেটা আমরা দেখে নেব। ব্রোকারেজ হাউস দিয়ে फ्रेंड्स আমরা দেখতে পাচ্ছি IIFL ফাইন্যান্স কে বাই করার জন্য রেটিং দেওয়া হচ্ছে এবং বায়ের প্রাইস দেওয়া হচ্ছে 366 এর কাছাকাছি, স্টপ লস মেইনটেইন করার কথা বলা হচ্ছে 330 এর কাছাকাছি এবং টার্গেট দেওয়া হচ্ছে 440 এর কাছাকাছি। फ्रेंड्स এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি IIFL किन्तु लाइफ टाइम हाईर काछाकाछी ट्रेड कर। देखो फ्रेंड्स लाइफ टाइम हाई ते पहुँचे 375 अब्दि पहुँचे दें से खान नीचे से क्लोजिंग दिए 367 क्लोजिंग दिए स्ट्रंग रेजिस्टेंस छिलो देखते से रेजिस्टेंसर उपरे क्लोजिंग दीते पे से स्टेओ कर देखते। तो डेफिनेटली मुहूर्ते किन्तु IIFL दिखे नजर रखा जो पे साथ फ्रेंड्स एखे देखते डब्ल्यू शेप तैरि डब्ल्यू शेप तैरि तो फ्रेंड्स एकटू नीचे दिखे नेमे आसते पारे स्ट्रंगलि सपोर्ट नीते पारे देन सेखान थेके किन्तु आबारो बाउंस बैक करते पारे। तो एखाने आमरा देखते पाच्छि सपोर्ट आछे 360-এর কাছাকাছি। तो फ्रेश बाइंग एर जोन्नो 360-এর কাছাকাছি आशा अब्दि वेट करते पारे देन सेखान थेके डेफिनेटलि ए स्टक किन्तु मुभमेंट आबारो आमादेरके पजिटिव देखाते चलेछे। देखुन फ्रेंड्स एखाने आमरा देखते पाच्छि 270 थेके अलमोस्ट 370 अब्दि पौंछे गेछे। एई क्यान्डेल आमरा देखते पाच्छि 29 मार्चेर आछे देन सेखान थेके देखुन फ्रेंड्स एई मुहूर्ते आमरा देखते पाच्छि एक मासेर মধ্যে কিন্তু অনেকটা মুভমেন্ট আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তো এই মুহূর্তে ব্রোকারেজ হাউস দিয়ে IIFL এর দিকে নজর রাখার জন্য বলা হচ্ছে। তো আপনারা চাইলে অবশ্যই নজর রাখতে পারেন। চলুন নেক্সট স্টক কোনটা আছে আমরা দেখে নেব। যে স্টক আছে ফ্রেন্ডস সেই স্টকের নাম আপনাদের সামনে আছে গডফ্রে ফিলিপস ইন্ডিয়া লিমিটেড। এই মুহূর্তে ট্রেড করছে 1292 টাকার কাছাকাছি, লাস্ট ট্রেডিং সেশনে 5.68% মতো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। কোম্পানি স্মল ক্যাপ কোম্পানি আছে, 6700 করে এর মার্কেট ক্যাপ আছে আমরা দেখতে পাচ্ছি আরই কিন্তু ভেরি স্ট্রং আছে ফ্রেন্ডস। দেখুন 12% আছে রাইট, এর 52 উইক হাই আছে 1400 টাকার কাছাকাছি। তো অলমোস্ট 200 পয়েন্ট ডিসকাউন্টে কিন্তু এখনও আমরা এই কোম্পানিকে পেয়ে যাচ্ছি। कम्पानी फ्रेंड्स हमें देखते FMCG सेक्टर बिलंग कर। देखो फ्रेंड्स हमें देखते टोबाको जतियों प्रोडक्ट किन्तु कम्पानी बना। देखो ITC हमें देखते प्रथम नम्बर आज दें सेकेंड नम्बर हमें गॉडफ्रे फिलिप्स के देखते। चलू हमें चले जाब ब्रोकारेज हाउस मध्य कतते टार्गेट प्राइस देवा हे फ्रेंड्स। मुहूर्ते हमें देखते 1292 बाइंग करार्जन बला हे स्टप लस लागान कथा बला हे 1185 और टार्गेट देवा हे 1550 কাছাকাছি, অলমোস্ট 20% উপরে আমরা দেখতে পাচ্ছি যে টার্গেট দেওয়া হচ্ছে। চলুন চার্টের উপর চলে যাব। চার্টের উপর ফ্রেন্ডস আমরা চলে এসেছি। চার্টের উপর ফ্রেন্ডস যদি দেখবেন তো এখানে দেখুন ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি এই লেভেলটা দেখুন 11 এপ্রিল থেকে আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে পজিটিভ মুভমেন্ট শুরু হয়ে গেছে। এখানে আমি ট্রেড লাইন ড্র করে নিচ্ছি।
এখানে আমি ট্রেড লাইন ড্র করে নিয়েছি এবং ট্রেড লাইনের উপর যদি নজর রাখবেন তো এখানে দেখুন এখানে একবার টাচ করলো এখানে একবার টাচ করলো লাস্ট ট্রেডিং সেশনে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেড লাইনের ওপরে ক্লোজিং দিয়েছে একদম রেজিস্ট্যান্সের কাছে এসে দাঁড়িয়েছে তো ডেফিনেটলি এই পজিশনেও কিন্তু আপনারা নজর রাখতে পারেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু ব্রেকআউট এসে পৌঁছেছে ডে চার্টের মধ্যে যখন ব্রেকআউট এসে পৌঁছে তখন ডেফিনেটলি এখান থেকে কিন্তু 10-15% আমরা ইজিলি অ্যাচিভ করতে পারি ফ্রেন্ডস এই মুহূর্তে ব্রেকআউট আসার সাথে সাথে আমরা কোনো কোনো সময় দেখতে পাই যে নিচের দিকেও নেমে আসতে পারে যদি নিচের দিকে নেমে আসে তাহলে স্ট্রং সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি 1260-এর কাছাকাছি আছে তো ফ্রেশ বাইংয়ের জন্য 1260-এর লেভেলে আসা অবধি ওয়েট করতে পারে কোম্পানির মধ্যে যদি পজিটিভ দিক হিসাবে দেখবেন তো এখানে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি কোম্পানির মধ্যে কিন্তু 1 ইয়ারের সিএজিআর আছে 48% 3 ইয়ার্সে 3% 5 ইয়ার্সে 3 এবং 10 ইয়ার্সে 5% তো লম্বা সময় আমরা দেখতে পাচ্ছি কোম্পানি পারফরমেন্স দেখায়নি কিন্তু এই এক বছরে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানির মধ্যে আবারও পারফরমেন্স দেখতে পাওয়া যাচ্ছে ফ্রেন্ডস কোভিডের একটা এফেক্ট আমরা দেখতে পাচ্ছি সব বিজনেসের মধ্যেই পড়েছে টোবাকোর মধ্যে তো ফ্রেন্ডস স্পেশালি আমরা দেখতে পেয়েছিলাম যে কোভিডের সময় কিন্তু বড়সড় একটা এফেক্ট পড়েছিল কিন্তু এবছরটা আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু সব কিছু নর্মাল আছে তো ডেফিনেটলি বিজনেস আবারও আমরা দেখতে পাচ্ছি যে চলছে তো সেই কারণের জন্য ব্রোকারেজ হাউস দিয়ে কিন্তু এই কোম্পানির দিকে নজর রাখার জন্য বলছে তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই নজর রাখতে পারেন চলুন নেক্সট স্টক কোনটা আছে আমরা দেখে নেব স্টক আছে ফ্রেন্ডস সেই স্টকের নাম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নেক্সট যে স্টক আছে ফ্রেন্ডস সেই স্টকের নাম হচ্ছে থার্মাক্স লিমিটেড থার্মাক্সের মধ্যে এই মুহূর্তে বাই করার জন্য বলা হচ্ছে 2229-এর স্টপ লসের কথা বলা হচ্ছে 2050-এর কাছাকাছি এবং টার্গেট দেওয়া হচ্ছে 2550 অলমোস্ট 14% ওপরে ফ্রেন্ডস আমরা চলে এসেছি স্ক্রিনের ওপর ফ্রেন্ডস আমরা চলে এসেছি স্ক্রিনের উপর আমরা দেখতে পাচ্ছি যে থার্মাস এই মুহূর্তে ট্রেড করছে 2230-এর কাছাকাছি 30-এর কাছাকাছি তো এই প্রাইসেই কিন্তু বাইং করার জন্য মতামত দেওয়া হয়েছে লাস্ট ট্রেডিং সেশনে 11%-এর মতো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি কোম্পানির মধ্যে মার্কেট ক্যাপ আছে 26,000 করে এবং আরই আছে 7.82 তো ভেরি স্ট্রং দেখতে পাওয়া যাচ্ছে সময় নষ্ট না করে আমরা চলে যাব চার্টের উপর ফ্রেন্ডস আমরা চলে এসেছি এবং চার্টকে যদি ভালো করে লক্ষ্য করবেন তো ফ্রেন্ডস দেখুন এখানে দারুণ একটা আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্ট্যান্সের উপরে ক্লোজিং দিয়েছে খুবই সুন্দর আমরা দেখতে পাচ্ছি যে ফ্রেন্ডস এখানে ডার্ভাস বক্সের উপরে ক্লোজিং দিয়েছে দেখুন ফ্রেন্ডস এখানে আমি ডার্ভাস বক্সকে সেট করছি আপনাদের সামনে ডার্ভাস বক্সের উপরে দেখুন ফ্রেন্ডস ক্লোজিং দিতে পেরেছে তো ডেফিনেটলি এখান থেকে স্টক কিন্তু উপরে ওঠার জন্যই ইন্ডিকেট দেখাচ্ছে সাথে প্রচুর পরিমাণে ভলিউম আমরা দেখতে পাচ্ছি যে জেনারেট হয়েছে দেখুন ডার্ভাস বক্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম যে কন্টিনিউসলি ফেসেছিল এবং ডার্ভাস বক্সের উপরে ক্লোজিং দিয়ে সেখানে স্টেও করেছে রাইট তো ডেফিনেটলি এই পজিশনে এই প্রাইসে কিন্তু এই কোম্পানির দিকে নজর রাখা যেতে পারে অনেক উঁচুতে কিন্তু এর মধ্যে টার্গেট প্রাইসও দেওয়া হচ্ছে 2500 টাকার কাছাকাছি অলমোস্ট 14% ওপরের মধ্যে টার্গেট প্রাইসও দেওয়া হচ্ছে তো ফ্রেন্ডস আপনাদের কী মতামত আছে এই তিনটে কোম্পানির ব্যাপারে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন ইনফরমেশান যদি আপনাদের ভালো লাগছে এবং ভিডিও যদি আপনাদের পছন্দ আসছে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না চলুন ফ্রেন্ডস দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে লাস্ট অব দি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।